রাহুল, তোমার হাতে ওটা কি? বাহ, খুব সুন্দর তো। কোথায় পেয়েছো? বড় মা দিয়েছে। তাই? এটা কই, একটু চালিয়ে দেখো তো কিভাবে চালাতে হয়। দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা, দেখাও তো। এই করবা, হ্যাঁ, তারপরে এই করবা, আচ্ছা তারপরে এই। আচ্ছা, বাহ, খুব সুন্দর। তারপর আওয়াজ হয়। এ কি, আবার গুলিও আছে দেখি। কই, গুলি চালাতে হয় নাকি এবার বন্দুক দিয়ে? কই, এটা গুলি চালিয়ে দেখাও দেখি একটা। কিন্তু আচ্ছা এই রাস্তা। আচ্ছা, ঠিক আছে, দেখাও দেখি। দাঁড়াও, একটু ফেলে দিলাম, ঠিক আছে, তারপরে এই করলাম, আচ্ছা, এই করলাম, ও, বন্দুকটা আবার ব্যাক করে সোজা করতে হবে। তারপরে এই করতে হবে। গুলি দিয়ে তারপরে গুলি করতে হবে। বাহ, সুন্দর তো। গুলি বেরিয়ে গেছে। বাহ, আমার বন্দুকটা খুব ভালো লেগেছে। তুমি কি আমাকে বন্দুকটা দেবা? দিব। তাই? বন্দুকটা নিতে গেলে কি করতে হবে? লাইক সাবস্ক্রাইব করে দেবে। তাই? আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দেবো আর ভিডিওটাকে আমি লাইক করে দেবো, ঠিক আছে? তাহলে আমার বন্ধুটা দেবা।